হ্যালো ভিউয়ার্স, টিটিএস এর পক্ষ থেকে আমি তুহিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো চলে আসলাম আপনাদের মাঝে আজকে সম্পূর্ণ নতুন একটি ইন্টারেস্টেড ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে দেখাবো, আপনারা তো সামনেই দেখতে পাচ্ছেন, এটি আছে একটি নন ফ্রস্ট রেফ্রিজারেটর। তো এই নন ফ্রস্ট রেফ্রিজারেটরটি অটো কাজ করছে না এবং পর্যাপ্ত হিট আসছে না এবং কম্প্রেসার কিন্তু অত্যাধিক চলছে। আসলে কি কি সমস্যার কারণে এই রেফ্রিজারেটরটি কাজ করছে না সেই সম্পূর্ণ কাজটি দেখাবো এবং সাথে দেখাবো কিভাবে হিটার পরিবর্তন করতে হয় এবং ডিফ্রস্ট থার্মোস্ট্যাট পরিবর্তন করতে হয় সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি। সো ভিউয়ার্স, আপনারা তো এই যে সামনে দেখতেই পারছেন, এটি আছে একটি নন ফ্রস্ট রেফ্রিজারেটর। এটি আছে তোশিবা কোম্পানির একটি রেফ্রিজারেটর। তো এই রেফ্রিজারেটরটি কি সমস্যা হয়েছে সেটি আপনাদের পূর্বেই বলেছি যে এটি অত্যাধিক চলে কিন্তু ঠান্ডা হয় না। যে আমি এখন দেখাবো কি কি কারণে এই সমস্যাগুলি হচ্ছে। তো সর্বপ্রথম আপনাদের এখানে একটু ডায়াগ্রাম বা যে নির্দেশনাগুলি আছে সেটি দেখানোর চেষ্টা করছি। এটি আছে নিচে খোলা অবস্থায়, এটি আছে টাইমার। তো আপনারা তো যারা এটি কাজ করেন তারা অবশ্যই এটি চিনতে পারবেন, এটি টাইমার আছে। সাধারণভাবে এটিকে সিকি টাইমার বলা হয়। তো দেখেন আমি এখানে খুলে নিচ্ছি। এখানে আমার কাজের সুবিধার জন্য 3টি স্ক্রু আমি খুলে নিয়েছি। এখন আমি যে সামনের পার্টটি আছে সেই পার্টটি খুলে নেব একটি স্ক্রুড্রাইভারের মাধ্যমে। এইটিকে আলগা করে নিতে হবে। এটি লক থাকে, অবশ্যই আপনারা সাবধানতার সহিত এই কাজটি করবেন, তা নাহলে লকগুলি ভেঙে যেতে পারে। তারপরে যেটা দেখতে পারবেন, আপনারা এই যে সামনে দেখতেই পারছেন, এটি আছে কুলিং ফ্যান এবং এই ফ্যানের লাইনটি এই সকেটের সাথে কানেক্ট করা আছে। আমি এটিকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই যে পার্টটি আছে এটিও ঠিক একইভাবে লক দেওয়া থাকে। আপনারা হালকা একটু স্ক্রুড্রাইভার অথবা টেস্টার দিয়ে সাইডে একটু চাড়া দিলে একটি অনায়াসে খুলে যাবে, তবে এটি ফ্রিজ রানিং অবস্থায় করবে না, লাইনটি অফ করে নেবেন। তো দেখেন আমি এখানে খুলে নিলাম। এই যে কুলিং কয়েল বা ইভাপোরেটর কয়েলটি দেখা যাচ্ছে। তো আমি সর্বপ্রথম এখানে আপনাদের দেখানোর চেষ্টা করব একটু, যে লাইনটি খুলে নিয়েছিলাম সেই লাইনটি। এখন তারপরে দেখাবো এটি আছে হিটারের লাইন, যে হিটার ডিফ্রস্ট যে হিটারটি আছে হিটারের লাইনটি এখানে গেছে। এটি আছে থার্মাল ফিউজ। তো এখানে দেখেন এই যে ডিফ্রস্ট হিটারের যে স্প্রিং, সেই স্প্রিং কিন্তু ওই যে গ্লাস, আপনারা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে ভাঙা অবস্থায় আছে। তো আসলে এটি সমস্যা হয়েছে, এখানে যে গ্লাসটি ভেঙে গেছে বা হিটারটি নষ্ট হয়ে গেছে। এখন আমি যে ডিফ্রস্ট থার্মোস্ট্যাট বা বাইরে কুলিং ওভারলোড বলে সেই কুলিং ওভারলোডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি পূর্বেও কাজ করা হয়েছিল, এটি আমার কাছে প্রথমে এসেছে, তার আগে অন্য যে মেকার বা মিস্ত্রি আছে তারা দেখছিল হয়তোবা। যেহেতু এই কুলিং ওভারলোড বা ডিফ্রস্ট থার্মোস্ট্যাটটি এখানে দেখেন যে পরিবর্তন করা হয়েছিল, এখানে টেপ মারা আছে। তো দেখেন এটির যে অবস্থা আছে, এটি সাধারণ অবস্থায় যে স্বচ্ছ এবং পানির মতো স্বচ্ছ থাকে, এখানে দেখা যায় ভিতরে কি আছে কিনা। আর এটি কিন্তু বর্তমান যে অবস্থা আছে এটি দেখেন একেবারে ঘোলা অবস্থায় আছে, কিছুই দেখা যাচ্ছে না। তার মানে অবশ্যই লিক হয়ে এখানে যে কোনো কারণে পানি ঢুকে গিয়েছে, যাতে যে থার্মোস্ট্যাটটি আছে ডিফ্রস্ট থার্মোস্ট্যাট ওটিও কাজ করছে না। তার আমি হিটারটি খুলে নেব, সেই জন্য আমি কুলিং যে কয়েলটি আছে কয়েলটির স্ক্রু আমি খুলে নিচ্ছি। এরপরে সাবধানতার সহিত এটিকে আমি ওপেন করে নিব। তো দেখেন আপনারা কিভাবে কাজটি করবেন। এই দেখেন এই সুন্দরভাবে আলতো করে এটিকে উপরের দিকে পাইপটি ধরে চাড় দিয়ে রাখবেন, যাতে আপনার হাতটি ঢুকিয়ে এটি কাজ করতে পারেন। তো আপনাদেরকে যদি এখন এখান থেকে দেখাই হিটারটি যে কি অবস্থা, দেখেন হিটারের যে অংশটি একেবারে ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে গ্লাসগুলি এবং স্প্রিংটি ঝুলে আছে, যে কারণে এখানে যদি বডির সাথে লেগে যায় তাহলে অবশ্যই বডি হবে এবং হাত দিলে শক করবে। তো দেখেন এটিকে আমি কাজের সুবিধার জন্য খুলে নিচ্ছি। এখানে লক সিস্টেম, আপনারাও একই পদ্ধতিতে এটি খুলতে পারবেন। তো দেখেন এই আমি খুলে নিয়েছি, আপনাদের সামনেই আছে। এটি কিন্তু ভেঙে গেছে একেবারেই। আমি ড্রেনের ভিতরে যে গুঁড়িগুলি আছে সেই গুঁড়িগুলি কাছের ওটিও বের করে নিয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এটি আমি বাজার থেকে নতুন নিয়ে নিয়েছি, যে ডিফ্রস্ট থার্মোস্ট্যাট, এবং এখানে যে ডিফ্রস্ট হিটার আছে সেটি নিয়ে নিয়েছি। এটি আছে 13 ইঞ্চি, এখানে সামনে দেখাতে পারছি আপনাদেরকে। তো দেখেন এইখানে কিন্তু মাপ অনুযায়ী আপনার লাগাতে হবে, ছোট বা বড় হলে আপনার লাগাতে খুব সমস্যা হবে এবং পর্যাপ্ত কাজ পাবেন না আপনি এটা থেকে, যে হিটটা দরকার ছিল। তো আমি এখানে যেহেতু সকেট সিস্টেম, পূর্বের সকেটগুলি যে তারটি ছিল সেই তারটি আমি লাগিয়ে নিব।
আপনারাও আপনাদের সুবিধার মতো এটি লাগিয়ে নেবেন। এবং এই কাজটি যদি নতুন কেউ করে থাকেন তাহলে অবশ্যই লাইনটি খোলার পূর্বে মার্ক করে খুলবেন, তা না হলে আপনারা ভবিষ্যতে এটি লাগাতে খুব ঝামেলা হবে। আরেকটি জিনিস দেখেন, এখানে আমি কিন্তু ইনসুলেশন টেপ ব্যবহার করেছি এবং যেহেতু পানির সাথে থাকবে এখানে আইস জমবে, তার জন্য হিট দিয়ে এটিকে আমি পুরো লিক প্রুফ করে দিয়েছি যাতে কোনো প্রকার পানি না ঢোকে। এখন এখানে আমি যে কুলিং চেম্বার সেই কয়েলটি আমি বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে। বসানোর পরে স্ক্রুগুলি টাইট দিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে যে কানেক্টরগুলি ছিল আমি অবশ্য মার্ক করে নিয়েছিলাম এবং আমার কিছুটা হলেও জানা আছে, যার জন্য আমি এখানে সেই মার্ক অনুযায়ী এটিকে লাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো আপনারাও এই কাজগুলি সুন্দরভাবে করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে দিয়ে রাখবেন যাতে আমাদের এরকম সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার থেকে আপনার কাছে আগে যায়। তো এটি আছে থার্মাল ফিউজ। তো এই ফিউজটিও আমি পরীক্ষা করে নিয়েছি, যেহেতু হিটারটি যদি নষ্ট হয় অবশ্যই হিটারের সাথে ফিউজ সিরিজ আকারে থাকে, ফিউজটি কেটে যেতে পারে। তো ফিউজটি দেখলাম ঠিক আছে। এটি দেখেন যে কুলিং ওভারলোড বা ডিফ্রস্ট থার্মোস্ট্যাট, যেটি আমি বাজার থেকে নতুন অবস্থায় কিনে নিয়েছি। এখন এখানে এটি আমি লাগিয়ে দেবো, যেটি বলছিলাম যে নতুন অবস্থায় থাকলে এটি দেখতে খুব স্বচ্ছ মনে হয়। তো দেখেন এখানে আমার একটি সকেট আছে, সকেটের সাথে লাগিয়ে দিলাম। বাদ বাকি যে অংশটি আছে সেটি আমি কেটে এখানে লাগিয়ে নেব সুন্দর করে। তো দেখেন এখান থেকে কেটে আমি ঠিক একইভাবে ইনসুলেশন টেপ ব্যবহার করে এখানে হিট দিয়ে এটিকে সুন্দর করে আটকে দেব। আটকে দিলে যাতে আমার কোনো প্রকার পানি না ঢোকে সেই ব্যবস্থা থাকবে। এবং যদি আলগা অবস্থায় রেখে দিই আমি, এখানে পানি গিয়ে আস্তে আস্তে কিন্তু টেপটি খুলে যাবে, তাতে ভবিষ্যতে বডি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন। তো দেখেন কত সহজভাবে এখানে আমি কমপ্লিট করে দিয়েছি। এখন এখানে আমি এটি সেট করে বসিয়ে দিব সুন্দরভাবে যাতে আমার এখানে সেটিং হয়ে যায়। তো সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি সেট করে দিচ্ছি, এখানে যেভাবে লাগানো ছিল ঠিক সেই একই পদ্ধতিতে আমি এটিকে লাগিয়ে নিব। তো এটি কাজ সম্পর্কে হয়তো জানেন যে অতিরিক্ত যখন আইস জমবে তখন এটি কানেক্ট করবে হিটারকে এবং হিটারটি অন হবে, টাইমার তখন অফ থাকবে। যেহেতু এটি যে সময় অন হয়ে যাবে টাইমার কম্প্রেসারটাকে অফ করে দেবে, তখন হিটারে অতিরিক্ত আইসটি কেটে দিতে সাহায্য করবে। তো দেখেন এখানে আমি পার্ট বাই পার্ট এখন লাগিয়ে নিচ্ছি। এটি আছে সেই কুলিং ওভারলোড, যেটা নর্মালে ঠান্ডা যে বাতাসটা সেটি যাবে। এখন আমি সুবিধার জন্য এখানে লাগিয়ে দিলাম। এখন ফ্যানের লাইনটি আমি এখানে সকেটের সাথে সেই পূর্বের অবস্থায় আমি লাগিয়ে নিচ্ছি। এখন স্ক্রুগুলি দিয়ে এটিকে সুন্দর করে টাইট দিয়ে দেবো, আটকিয়ে নেব। ঠিক আপনারাও একই পদ্ধতিতে এই কাজগুলি করবেন, আশা করি আপনারা সফল হতে পারবেন। তো দেখেন, তবে নন ফ্রস্ট রেফ্রিজারেটরে ইলেকট্রিক্যাল যে সরঞ্জামগুলি বা মালামালগুলি এগুলি একটু বেশি থাকে, আর ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরে এগুলি ততটা থাকে না। তো দেখেন আমার পার্ট বাই পার্ট এখানে লাগানো হয়ে যাচ্ছে। আমি এখানে লাগিয়ে দিচ্ছি, সুন্দর করে লাগিয়ে দিব যাতে আমার কোনো ট্রে বেঁধে না যায় এবং কোনো জায়গায় ফাঁকা না থাকে এবং সুন্দরভাবে যাতে সেট হয়। তো দেখেন এখানে সব লকগুলি আমি বসিয়ে দেওয়ার পরে এখন স্ক্রুগুলি দিয়ে এখানে আটকিয়ে নিচ্ছি। এখানে আটকানো শেষে উপরে আমার এখানে স্টিকার দেওয়া ছিল, স্টিকারগুলি অবশ্যই লাগিয়ে নেব যাতে স্ক্রুতে পানি না গিয়ে জং না আসে বা মরিচা না আসে। তো আপনারাও একই পদ্ধতিতে এই কাজগুলি করবেন খুব সহজভাবে। প্রথম অবস্থায় স্ক্রু খুঁজে না পেলে অবশ্যই দেখবেন স্টিকারের মতো দেওয়া থাকবে, ওটির তলে এগুলি দেওয়া থাকবে স্ক্রুগুলি। তো দেখেন এখানে লাগানো শেষে আমি উপরে যে আইসট্রে আছে, আইসট্রের যে বক্সটি সেটি আমি লাগিয়ে নিচ্ছি। তো সব শেষে লাগানোর পরে আমি এখানে ফ্রিজটি চালু দিব এবং আমি আশা করি যে আমার সব কিছুই ঠিকঠাক কাজ করবে। তো দেখেন এখানে আমি লাগিয়ে নিচ্ছি কত সুন্দরভাবে। তো আমার এখানে লাগানো শেষ, সামান্য একটু টাইট দিতে বাকি। তো আমি এখানে টাইটটি দিয়ে নিলাম। তো দেখেন আমার এখানে সব কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি কাজটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।